Hello all of you in Acer Learning, this is Sandeep Roy and today's topic is Computer Architecture Bus System. That's been a bus architecture. Well, so computer architecture, amra onegulo sessions par kore ashar por, this sessions is in bus system. Ajke topics amra ei topics gulo ektu dekhe nebo, which is in basic computer organizations and design er modhe bus system ta amader main dekhar topic, and er poreo amader others topic gulor modhe memory reference, input output iterations and timing and control, ei shomosto jinish gulo amra proper session gulote dekhbo. So ajke topic hocche bus system. So what is bus system or what is bus architecture? A bus concept ta computer architecture e keno ashlo dekhi ekhane dekha jak. This is a communication pathway connecting two or more devices. Bus system actually a communications between two or more devices. This is a pathway, this is a controlling process. Mane ekta device theke arekta device e jodi ami kono communication korte chai in architecture process, computer architecture process, then amader bus architecture ta khub kaje lage. Well, amra ei bus concept ta jodi networking er concept diye dekhte chai tale shekhano amra topology dekhar jayga, erom bus topology, ring topology, star, mesh, hybrid and all other topologies gulo dekhechhilam kintu network concept er modhe. ঠিক সেরকম ভাবে কম্পিউটার আর্কিটেকচারের মধ্যে যখন সিপিইউ থেকে মেমরি অর সাম আদার ডিভাইসেস গুলোর মধ্যে কানেকশন ক্রিয়েট হচ্ছে এবং তাদের মধ্যে ডেটা ট্রান্সফার হচ্ছে, কন্ট্রোলিং সিস্টেমস গুলো ট্রান্সফার হচ্ছে, ক্যাশ মেমরি বলা হোক কিংবা আমার আদার যে সমস্ত ডিভাইসেস গুলো আছে সেগুলোর মধ্যে যে কানেকটিভিটি গুলো ক্রিয়েট হচ্ছে সেগুলোই বাস আর্কিটেকচার দিয়ে ক্রিয়েট করা হচ্ছে. Well, so next point is a bus that connects major components. Major kon kon components gulo ekta bus connect kore ba ekta bus er through diye connect hote pare, processors, memory and IO devices. Processors, memory and IO devices, ei tinte jinish gulo ba ei tinte devices gulo ke bus architecture diye amra connect hote pari is called system bus. That means system bus tar moddhe ba system bus diye amra ei tin dhoroner devices gulo ke ba ei tin dhoroner processors gulo ke ekshathe connect korte pari. Amra egulo thoroughly description dekhbo niche. And the third point is system bus contains 50-200 of separate lines. What is this? System bus contains 50-200 separate lines and each line assigns some functions. Yes, ami niche ekta draw kore rekhechi je ei je system bus er kotha bollam jar moddhe processors, process, memory and IO devices ei somosto jinish gulo connect hote pare, shekhane amra dekhchi je ekta system bus, ei ekta system bus er moddhe koto gulo lines thakte pare ba koto gulo bit amra ekhane prottek kota lines ke ba prottek kota channel ke ba prottek kota pathway ke ek bit ba one bit hishabe gonno korbo. Okay, so let's assume that ekta system bus 8ta lines niye create kore ache ba ami dhorte pari je 32 ba 65 erokom kono lines niye create hoye ache, tar mane tar size ba width o amar toto bit hobe. Jodi 8ta line thake that's been 8 bit, jodi 32 ta thake then 32 bits, erokom bhabe amra er width tao bar kore thaki. So ekhane bolche 50-200 ta separate lines niye ekta system bus create hote pare. আর কি বলছে, সিঙ্গেল লাইন্স কল ইজ আ বাস. ইয়েস, অবভিয়াসলি আমরা এইমাত্র বললাম যে এক একটা সিঙ্গেল লাইন্সকে আমরা বাস বলছি, অ্যাজ লাইক সেট অফ বাস লাইন্স. এরকম অনেকগুলো লাইন্স যখন একসাথে সেট হয়ে যাচ্ছে বা অনেকগুলো লাইনকে নিয়ে আমরা যখন একটা ক্রিয়েট করছি সিস্টেমটা, দেন ইটস কল আ বাস. নেক্সট পয়েন্ট বলছে সিস্টেম বাস সেপারেটেড ইন্টু থ্রি ফাংশনাল গ্রুপ. তিনটে ফাংশনাল গ্রুপে এই সিস্টেম বাসটাকে আমরা সেপারেট করতে পাচ্ছি. মানে এই যে এখানে দেখলাম না যে একটা সিস্টেম বাসের মধ্যে অনেকগুলো লাইন্স থাকছে, এই লাইন্সগুলোকে আমরা এবার কোন কোন গ্রুপে সেপারেট করতে পাচ্ছি. ওয়ান ইজ ডেটা বাস, আনাদার ওয়ান ইজ অ্যাড্রেস বাস, অ্যান্ড আনাদার ওয়ান ইজ কন্ট্রোল বাস. তো একটা সিস্টেম বাসের মধ্যে কত ধরনের গ্রুপিং পাচ্ছি বা কত ধরনের লাইন্স থাকতে পারে, ডেটা বাস, অ্যাড্রেস বাস অ্যান্ড কন্ট্রোল বাস. ওকে, আমরা নিচে এই ড্রয়িংটা দেখে নিই. এই ড্রয়িংটা যেটা আছে, দিস ওয়ান ইজ একটা সিস্টেম বাস আমি এখান থেকে দেখতে পাচ্ছি. সিস্টেম বাসের মধ্যে তিনটে লাইন আছে, দ্যাটস মিন থ্রি বিট হিসাবে আমরা ধরতে পারি, অ্যান্ড তিনটে লাইন হচ্ছে তিনটে সেপারেট সেপারেট গ্রুপিং এর লাইন, ডেটা বাস, অ্যাড্রেস বাস অ্যান্ড কন্ট্রোল বাস. দিস ইজ জাস্ট আ এক্সাম্পল, ওকে, দিস ইজ জাস্ট আ ডায়াগ্রাম.
ওকে, তো এখানে যেই যেই তিনটে প্রসেসেস আমরা এই উপরটাতে দেখে এসেছিলাম যে একটা সিস্টেম বাসের মধ্যে কিরম কিরম প্রসেসেস থাকতে পারে বা কোন কোন ডিভাইসেসগুলোর সাথে কানেক্ট হতে পারে, একটা হচ্ছে প্রসেস, মেমোরি অ্যান্ড আইও ডিভাইসেস। এখানেও ঠিক আমরা সেই জিনিসটাই দেখবো, আইও ডিভাইসেস, মেমোরি অ্যান্ড প্রসেস। প্রসেস মিন্স টু সে দ্যাট সিপিইউ, সিপিইউর মধ্যে যে এএলইউ, রেজিস্টার, কন্ট্রোলার এই সমস্ত জিনিসগুলো থাকে সেই সব কটা ডিভাইসের সাথে কানেক্ট হচ্ছে। ওয়েল, সো ফার্স্ট অফ অল দেখবো যে সিপিইউটা ডেটাবাসের সাথে বাই ডাইরেকশনস কানেক্ট হচ্ছে, দ্যাটস মিন বোথ সাইড কানেক্ট হচ্ছে, মানে ডেটা এখান দিয়েও আসতে পারছে আবার ডেটা ডেটাবাস থেকে সিপিইউর মধ্যেও যেতে পারছে বা সিপিইউ ডেটাবাস থেকে কোনো ডেটাকে নিতে পারছে, ওকে, বা দিতে পারছে। এই সমস্ত জিনিসগুলোকে বলা হয় বাই ডাইরেকশন, যেখানে দুটো অ্যারো আছে, দ্যাটস মিন বোথ সাইড অ্যারো, ইটস আ বাই ডাইরেকশন। বাট ইন অ্যাড্রেস বাস সিপিইউ সবসময় সিপিইউর ভিতর থেকে ডেটাগুলোকে বা ডেটাগুলোকে অ্যাড্রেস বাস নিজে নিচ্ছে, নিয়ে তারপরে মেমোরির মধ্যে অ্যাড্রেস বাস সেটাকে দিয়ে দিচ্ছে। সো ইটস আ ইউনি ডাইরেকশন, দ্যাটস মিন ওয়ান ওয়ে পাথ, মানে সিপিইউ থেকে ডেটাগুলো আমার অনলি অ্যাড্রেস বাসের মধ্যে আসবে, এটা অ্যাড্রেস বাস থেকে মেমোরির মধ্যে বা সিপিইউর মধ্যে ডেটাগুলো যাবে না। অ্যাড্রেস বাস থেকে এই যেই ডেটাগুলো আসলো সেগুলো কার মধ্যে যেতে পারে, মেমোরির মধ্যে যেতে পারে। আমরা মেমোরির যখন দেখবো, দ্যাটস মিন অ্যাড্রেস বাসটা যখন দেখবো তখন আমরা বুঝতে পারবো। সো এখন নর্মালি আমরা এটা দেখে রাখি যে তিনটে ডিভাইসের সাথে এই সিস্টেম বাসের সমস্ত ডিভাইসগুলো কানেক্ট হতে পারে, সমস্ত বাসগুলো কানেক্ট হতে পারে, ডেটা বাস, অ্যাড্রেস বাস অ্যান্ড কন্ট্রোল বাস, এবং তারা যেই ওয়েতে কানেক্ট হচ্ছে বাই ডাইরেকশন আর ইউনি ডাইরেকশন সেটার একটা পিকচার্স আমি এখানে ড্র করে রেখেছি, আশা করি তোমরা বুঝতে পারছো। ওয়েল, নেক্সট ইজ আমরা দেখবো যে ডেটা বাস কাকে বলে বা ডেটা বাসের কাজ কী। ডেটা বাস হচ্ছে ইট ক্যারিজ ডেটা টু ওয়ান ডিভাইস টু আনাদার ডিভাইস, দিস ইজ ভেরি সিম্পল অ্যাজ দ্যাট, দ্যাটস মিন একটা ডিভাইসের থেকে যদি আমরা অ্যাজিউম করে নিই যে দিস ওয়ান ইজ আ ওয়ান ডিভাইস অ্যান্ড দিস ওয়ান ইজ আনাদার ডিভাইস, তো এইখানে এই ডেটা বাস যেটা আছে, ডেটা বাস দেখো বাই ডাইরেকশনস আছে, তো এখান থেকে ডেটাটা নিয়ে এসে এইখানে ডেটা দিচ্ছে, আবার এখান থেকে ডেটা নিয়ে এসে আবার এখানে ডেটাটা দিচ্ছে, তো দিস ওয়ান ইজ কল আ বা দিস ওয়ান ইজ দ্য মেন ফিচার্স অফ ডেটা বাস। তার মানে এটা হচ্ছে ডেটা বাসের মেন ফিচার্স, যে একটা ডিভাইসের থেকে আরেকটা ডিভাইসের ডেটা ট্রান্সফার করতে পারছে। ওয়েল, নেক্সট বলছে কি, ইট কনসিস্ট অফ 8, 32, 64, 128 অ্যান্ড অল মোর সেপারেট লাইন্স, মানে এই ডেটা যখন ক্রিয়েট হবে তখন কতগুলো লাইন নিয়ে ক্রিয়েট হতে পারে, 8টা, 32টা, 64টা, 128টা, এরকম সেপারেট লাইন্স নিয়ে ক্রিয়েট হতে পারে। আর কি বলছে, দ্য নাম্বার অফ লাইন্স রেফার্ড অ্যাজ উইথ অফ ডেটা বাস, ইচ লাইন ক্যারিজ ওয়ান বিট, দ্যাটস মিন অ্যাজিউম করে নিলাম যে একটা ডেটা বাস যদি 8টা বিট নিয়ে বা 8টা লাইন নিয়ে, 8টা সেপারেট লাইন নিয়ে ক্রিয়েট করা হয় তাহলে তার উইথটা, তার সাইজটা আমরা বলবো যে 8 বিট। কেন? কারণ প্রত্যেক কটা লাইনকে আমরা 1 বিট হিসাবে ধরছি, সো ইটস আ 8 বিট। সেরকমভাবে 32 হতে পারে, 32টা বাঞ্চ, বোঝা গেল, 32টা বাঞ্চ নিয়ে আমার বা 32টা সেপারেট লাইন নিয়ে আমার একটা বাঞ্চ হলো, এরকমভাবে আমরা সেপারেট লাইন্সগুলো নিয়ে ডেটা বাসকে ক্রিয়েট করতে পারি। ওয়েল, নেক্সট ইজ অ্যাড্রেস বাস। অ্যাড্রেস বাস কাকে বলছি বা অ্যাড্রেস বাসের কাজ কি আমরা দেখে নিই। কালেকশন অফ ওয়্যারস ইউজ টু আইডেন্টিফাই পার্টিকুলার লোকেশনস ইন মেন মেমোরি, কালেকশনস অফ ওয়্যারস, মানে আমরা এইখানে ডেটা বাসের উইথটা বা ডেটা বাসের সাইজটা আমরা কীরমভাবে জানতে পারছিলাম, সেটা আমরা জানতে পারছিলাম হচ্ছে তার মধ্যে কতগুলো সেপারেট লাইন্স থাকছে সেটা নিয়ে, তাই তো? ঠিক, আর ডেটাবাসের কাজ কী ছিল? ডেটাবাসের কাজ ছিল হচ্ছে একটা ডিভাইসের থেকে আরেকটা ডিভাইসের ডেটা ট্রান্সফার করা বা সরবরাহ করা। কিন্তু অ্যাড্রেস বাসের কাজ কী বলছে? অ্যাড্রেস বাস কালেকশনস অফ ওয়্যারস ইউজ টু আইডেন্টিফাই পার্টিকুলার লোকেশন ইন মেন মেমোরি, মানে এই মেন মেমোরির মধ্যে, মেমোরির মধ্যে যে ডেটাগুলোকে সিপিইউ থেকে পাচ্ছে সেই ডেটাগুলোই অ্যাড্রেস বাস হেল্প করে নিয়ে গিয়ে সেগুলো মেন মেমোরির মধ্যে সংগ্রহ করে রাখছে বা স্টোর করে রাখছে। দিস অ্যাড্রেস বাস ইজ হেল্পিং দ্যাট কালেকশনস অফ ডেটা গেটিং ফ্রম সিপিইউ ইজ স্টোর্ড ইন টু মেন মেমোরি, মানে কোন লোকেশনে, কোন জায়গায়, মেমোরির কোন জায়গায় ডেটাগুলোকে রাখবে সেগুলো ডিপেন্ড করে টোটালি আমার অ্যাড্রেস বাসের উপর, বিকজ অ্যাড্রেস বাস ইজ সিগনিফাই অর ইজ লোকেট দ্য অ্যাড্রেস অফ দ্যাট পার্টিকুলার ডেটা। Okay, so next point is it is used to identify the source of destination of data, jeta ei matro bollam je eta source of destination mane kotha theke asche, kothay giye ami store korbo data gulo ke, shei somosto daitto niche address bus. And third one is the bus width determines maximum memory capacity of system, that's mean bus memory, the bus width determines the maximum memory capacity of system, maximum memory capacity of system
ম্যাক্সিমাম মেমোরি ক্যাপাসিটি অফ সিস্টেম যেটা বলছে সেটা হচ্ছে তোমার দ্য বাস উইথ ডিটারমাইন্স ম্যাক্সিমাম মেমোরি ক্যাপাসিটি অফ সিস্টেম। ওয়েল, তো এই মেমোরি ক্যাপাসিটিটা কতটা মেমোরি ক্যাপাসিটি নিতে পারবে, যে ম্যাক্সিমাম কতটা নিতে পারবে সেটার সেটাও ডিপেন্ড করছে হচ্ছে অ্যাড্রেস বাসের উপরে। যেরকম ডেটা বাস আমরা ম্যাক্সিমাম উইথ কত ধরছিলাম যে তার মধ্যে কতগুলো লাইন্স আসছিল, কিন্তু এখানেও ডিটারমাইন্স করছে ম্যাক্সিমাম মেমোরি ক্যাপাসিটির উপরে কতগুলো কতটা ক্যাপাসিটি প্রসেসর নিতে পারবে সেটার উপরে। নেক্সট একটা এক্সাম্পল আমরা দেখছি, 8080 হ্যাজ 16-bit অ্যাড্রেস বাস গিভিং 64 kilo অ্যাড্রেস স্পেস। মানে দিস ইজ আ 8080 মাইক্রো প্রসেসর উইচ ইজ আ 16-bit অ্যাড্রেস বাস গিভিং 64 kilo অ্যাড্রেস স্পেস। ওকে, অ্যান্ড লাস্ট ওয়ান ইজ কন্ট্রোল বাস। কন্ট্রোল বাস কি বলছে, ইট রেগুলেট দ্য অ্যাক্টিভিটি অন দ্য বাস। এই কন্ট্রোল বাসটা কি করছে, কন্ট্রোলিং পার্টসগুলোকে দেখছে সিস্টেম বাসের মধ্যে বা বাস সিস্টেমের মধ্যে, মানে যে সমস্ত কন্ট্রোলিং পার্টগুলো থাকছে বা টাইমিং সিকোয়েন্সের পার্টগুলো থাকছে, কোন বাসটা আগে যাবে বা কোনটা টাইমিং কতক্ষণ হবে প্রায়োরিটি ওয়াইজ, এই সমস্ত জিনিসগুলো এই কন্ট্রোল বাসটা দেখছে বা কন্ট্রোলিং পোর্শনটা দেখছে। নেক্সট ইজ কন্ট্রোল অ্যান্ড টাইমিং ইনফরমেশন। ইজ এক্স্যাক্টলি আমরা এইমাত্র যেটা বললাম যে কন্ট্রোল অ্যান্ড টাইমিং ইনফরমেশনের উপরেও এটা কাজ করে। And last one is it carries signals that reports the starts of various devices. Kon device ta kokhon start hobe kokhon stop hobe ei somosto controlling timing gulio ei control bus dekhche. So this all about system bus or bus architecture in computer architecture. Amra jodi ektu revise kore ni jinish ta tale amra er modhe ki ki porlam, what is bus system porechi, bus system ta kirom bhabe create hoy seta porlam, bus system er modhe amra dekhlam je system bus are there, system bus tinte device er sathe connections করতে পারে, প্রসেসর্স মেমোরি অ্যান্ড আইও ডিভাইসেস। অ্যান্ড সিস্টেম বাসের মধ্যে আমরা তিনটে গ্রুপ পেলাম, উইচ ইজ ডেটা বাস, অ্যাড্রেস বাস অ্যান্ড কন্ট্রোল বাস। ডেটা বাস বললাম যে একটা ডিভাইসের থেকে যদি আরেকটা ডিভাইসের কোনো ডেটাকে ট্রান্সফার করতে হয় দ্যাটস কল আ ডেটা বাস। অ্যান্ড ডেটা বাসটার মধ্যে যে সমস্ত সেপারেট লাইন্সগুলো থাকছে অল লাইন্স আর ক্যারিজ 1 bit। অ্যান্ড অ্যাড্রেস বাস কি বলেছিলাম, যে যেই সমস্ত ডেটাগুলো আমরা সিপিইউ থেকে পাচ্ছি দ্যাট ডেটা কোথায় গিয়ে স্টোর হবে, মেন মেমোরির কোথায় গিয়ে স্টোর হবে, কোন অ্যাড্রেসে স্টোর হবে, কোন ডেস্টিনেশন তার সোর্স দ্য লোকেশন, সেই সমস্ত জিনিসগুলো অ্যাড্রেস বাস আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল। অ্যান্ড কন্ট্রোল বাস কি করছিল, কন্ট্রোল বাস সমস্ত কন্ট্রোলিং পার্টটা দেখছিল, কোন ডিভাইস কখন স্টার্ট হবে কখন শেষ হবে কার প্রায়োরিটি কত, সেই সমস্ত জিনিসপত্র কন্ট্রোল বাস দেখছে। ওয়েল, সো এটার পরে আমরা লাস্ট একটা জিনিস পাবো, উইচ ইজ ট্র্যাডিশনাল বাস সিস্টেম। ট্র্যাডিশনাল বাস সিস্টেমের ডায়াগ্রামটাও একটু দেখে নাও। ফার্স্ট হচ্ছে ট্র্যাডিশনাল বাস সিস্টেমে প্রসেসর যেটা প্রসেস করছে ডেটাটাকে প্রসেস করছে, সেই প্রসেসর সেই ডেটাটাকে কী করছে, ক্যাশে মেমোরির মধ্যে পাঠাচ্ছে। ক্যাশে মেমোরি ইজ ফাস্টেস্ট মেমোরি ইন কম্পিউটার আর্কিটেকচার। আমরা পড়েছি যে কম্পিউটার সিস্টেমের মধ্যে ক্যাশে মেমোরির সাইজ সবথেকে ছোট হয় এবং সেটা সবথেকে ফাস্টেস্ট হয়, র্যামের থেকেও বেশি ফাস্ট হয়। অ্যান্ড সেটার ডেটাটা পাঠায় সেন্ড করে হচ্ছে লোকাল বাসের থ্রু দিয়ে, লোকাল বাসটাকে আবার কন্ট্রোল করছে কে, লোকাল আইও কন্ট্রোলার। ওয়েল, সো ক্যাশে মেমোরির থেকে যে ডেটাটা প্রসেসর যে প্রসেসর প্রসেসেস ডেটাটাকে ক্যাশে মেমোরির মধ্যে রাখার পর যে ডেটাটা রাখলো সেটা সিস্টেম বাসের মধ্যে চলে আসছে, অ্যান্ড মেন মেমোরির থেকেও ডেটাটা সিস্টেম বাসের মধ্যে চলে আসছে। একটা জিনিস ফলো আপ করো, এখানে যতগুলো বাস রিলেটেড জিনিসপত্র পাচ্ছি প্রত্যেক কটা বাসের মধ্যেই কিন্তু আমরা ডেটা লাইন, অ্যাড্রেস লাইন অ্যান্ড কন্ট্রোল লাইন পাচ্ছি। দিস ইজ সিমিলার অ্যাজ লাইক ডেটা বাস, অ্যাড্রেস বাস অ্যান্ড কন্ট্রোল বাস। দেখো এখানে লোকাল বাসের মধ্যেও আমরা তিনটে গ্রুপ পেয়েছি, সিস্টেম বাসের মধ্যেও আমরা তিনটে গ্রুপ পেয়েছি, অ্যান্ড এক্সপ্যানশন বাসের মধ্যেও আমরা তিনটে গ্রুপ পেয়েছি। ওয়েল, সো আমরা এই সিস্টেম বাস অবধি দেখলাম যে সিস্টেম বাসের মধ্যে তাহলে ক্যাশে মেমোরির থেকেও ডেটা আসছে অ্যান্ড মেন মেমোরির থেকেও ডেটা আসছে। অ্যান্ড এই সিস্টেম বাসের সাথে কানেক্ট করে আছে হচ্ছে এক্সপ্যানশন বাস ইন্টারফেস। অ্যান্ড হোয়াট ইজ দিস এক্সপ্যানশন বাস ইন্টারফেস, দিস ইজ আ এক্সট্রা পার্ট। যদি কোনো এক্সট্রা বাস যদি আমাদের আর্কিটেকচারে অ্যাড করতে হয় অ্যাপার্ট ফ্রম সিস্টেম বাস, তখন আমরা সেই বাস সিস্টেমটাকে বা সেই ডিভাইসটাকে আমরা এই এক্সপ্যানশন বাস সিস্টেম বা ডিভাইসের মধ্যে কানেক্ট করতে পারি। দিস ইজ দ্য এক্সট্রা পার্ট ধরে নিতে পারো, যেখানে বা এক্সট্রা একটা ফিল্ড যেখানে গিয়ে আমরা এক্সট্রা কিছু বাস সিস্টেমকে অ্যাড করতে পাচ্ছি। তো এই সিস্টেম বাসের সাথেই এক্সপ্যানশন বাসটা অ্যাড করা থাকে, এবং এই এক্সপ্যানশন বাসের সাথে অ্যাড করা থাকে হচ্ছে এক্সপ্যানশন বাস ইন্টারফেস অ্যান্ড মডেম অ্যান্ড নেটওয়ার্কিং ডিভাইসেস।
Okay, so this is all about traditional bus system jeta processor cache memory sathe connect hoche by through local bus take dekhashona korche local io controller and cache memory theke system bus er modhe data ase plus main memory thekeo data ase system bus er modhe and system bus connect hoye ache hoche expansion bus interface er sathe ei expansion bus interface modem and network tao connect hoye ache expansion bus er sathe and expansion bus is apart from system bus jodi system bus chharao ar kono bus সিস্টেম আমাদের কম্পিউটারে অ্যাড করতে হয় বা আর্কিটেকচারে অ্যাড করতে হয় তাহলে এক্সপ্যানশন বাসের জায়গায় বা পাতে আমরা সেটাকে অ্যাড করতে পারি আর এক্সপ্যানশন বাসের মধ্যে দেখো এখানে ডেটা লাইন অ্যাড্রেস লাইন এন্ড কন্ট্রোল লাইন হুইচ ইজ ডেটা বাস অ্যাড্রেস বাস এন্ড কন্ট্রোল বাস হয়ে আছে ওকে সো দিস ইজ অল অ্যাবাউট বাস আর্কিটেকচার এন্ড বাস সিস্টেম ইন কম্পিউটার আর্কিটেকচার আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো If you guys have any problem, then please comment on my comment sections. And if you guys like this video, then please like, comment, and share. Thank you all.